অনিষ্ট নামের কবিতার প্রথম অংশ। আমারও অনিষ্ট তাই, আমি চাই সূর্যাস্ত ও সূর্যোদয় প্রত্যহের ইন্দ্রধনু ভেঙে যাক স্তরে স্তরে, বাঁচার বিস্ময়ে ছড়াক রঙের ঝর্ণা, সাহস জীবনে এনে দিক সহজ আনন্দ, দিক মানবিক দুঃখের করুণা, বাঁচার সকল ব্যথা বাঁচার সংগ্রাগ, কর্মময় চৈতন্যে স্বাধীন সূর্যাস্তে রঙিন কিংবা সূর্যোদয়ে দীপ্ত সদ্য সজাগ। দিনান্তে আমার সঙ্গী সূর্যাস্ত আকাশ কিংবা ভোরে আরম্ভের মুক্তির আভাস, এই কর্মময় বেগাত্ম শুনিলে কাকে চিলে শালিকে টিয়ায়, ট্রামে বাসে পায়ে পায়ে গ্রামান্ত শহরে কলে মিলে, ঘনিষ্ঠ প্রহরে এই আনন্দ জঙ্গম, মেঘে মেঘে গতির স্থিতির মিলনে সন্তাপে, বাষ্পে বাষ্পে ছাপে রঙে রঙে আমাদের চিদম্বরম। তাই তো দেখেছি নিভৃত বনের মৌনে চৌমাথার মোড়ে দিনান্তের ছায়া নামে, বনস্থলী গ্রামে ঘরে ঘরে বস্তিতে বস্তিতে, কে কখন ফেরে গুনে গুনে কে কখন যায়, আমারও আলোক মেশে আধারের উদ্ভিদ সাগরে। তাই তেপান্তরে পাহাড়ের আড়ে সূর্যের দেখেছি যাত্রা ফেরার বিদেশে, সেই লাল সেই সাত রঙা সিম্ফনি জাগায় অমর প্রাণ ম্রিয়মান রক্ত স্নায়ু হাড়ে, মানুষের ইতিহাসে উদ্ভাসিত ঝঞ্ঝাময় চেতনায় ধ্বনি, খেতেও খামারে কুটিরে টিলায় লাঙলের ঘায়, শ্রাবণের মেঘে মেঘে আশ্বিনের পান্নায় নীলায় হেমন্ত হাওয়ায়, শীতের স্ফটিক দিনে হীরক সন্ধ্যায় ফাল্গুনের চঞ্চল আবেগে সূর্যাস্তে ও সূর্যোদয়ে ভালো লেগে লেগে আমারও অনিষ্ট তাই, অনুসংহতি আসুক জীবনের রঙে মানবিক, আমি চাই আমরা সবাই সূর্যাস্তে ও সূর্যোদয়ে ইন্দ্রধনু ভেঙে দিই জীবনে ছড়াই, হে সুন্দর বাঁচার বিস্ময়ে বিষাদে সম্ভ্রমে জীবনে আকাশ অবকাশ বাঁচার আনন্দ চাই। আমার জীবনে তুমি দিন রাত্রি একান্ত আকাশ, হাওয়ায় হাওয়ায় সর্বদা নিঃশ্বাস, কখনো আষাঢ় মেঘে পূবালি বা শ্রাবণের সঘন, কোনো দিন কিংবা কোনো রাত্রে উদ্যাম সেদাক্ত নৃত্যে উন্মুখর উর্মিল হাওয়ায় তোমার উপমা, কিংবা মাঘের স্বচ্ছ খর নীল দিনে কখনো বা সরল আশ্বিনে হাওয়ায় হাওয়ায় করি অন্তরঙ্গ পরিক্রমা। তোমার জীবনে আমি আগন্তুক আকস্মিক উৎসব কৌতুক কিংবা এক উপহার জন্ম কিংবা মৃত্যু দিনে, এনে দাও যত্নে তুমি কিনে মহার্ঘ যৌতুক, তারপরে মুছে যাই সময়ের ভিড়ে কিংবা যেন বন্যা এক আসি এদিকে ওদিকে কোথায় ঝরে যাই দৈনন্দিন চিড়ে, মহা আড়ম্বরে আর চলে যাই কোথায় প্রবাসী চৈতন্যের কপিল সাগরে। কবে বলো প্রাত্যহিকে তোমার শরীর মনে ঘরে আমার প্রাণের বাষ্প নীড় পাবে তোমার আকাশে, যেখানে হাওয়ায় ভাসে কখনো একাগ্র ঝঞ্ঝা কখনো উন্মনা সুপ তারা নিদ্রাহীন আমার আকাশ। অনিষ্টের শেষ অংশ। চাই না তোমার কাব্যে দ্রুতলভ্য মিল, এ অভাবে অনটনে নিষ্পেষিত দৈনন্দিনে আমি খুঁজি মানুষের সেই পরিক্রমা, যেখানে অচ্ছুত জলে সদ্য স্নাত তুমি মেলে দাও চোখ দুই পাখা দুই মানুষ বলাকা, চলে যায় দিকচক্র বালে সবুজ শিখরে, যেখানে তামালতালি বনরাজি নিলে উন্মুখর সমুদ্র শরীর। চাই না সংসারে বন্দী আপাত পয়ার, মলিন বাসরে বন্দী শুধু প্রিয়তমা, মৈত্রী দাও সহচরী ছন্দে ছন্দে কর্মে প্রাণে মহানায় প্রেমের প্রয়াণে, মুক্তি দাও বৃত্তে বৃত্তে তোমার বাহুতে, মেরুতে মেরুতে দাও পাখার সঞ্চার, তরঙ্গে তরঙ্গ ভেঙে অন্ধকার ভেঙে সুরঙ্গমা, অত্যাচারে অনটনে তোমার ঘরের দ্বীপে অমাবস্যা, দীপাবলি হোক পরিগ্রাহী শ্রেণীবন্ধহীন দীর্ঘকণ্ঠস্বর নেরুদার দীর্ঘমাত্র অমিত্রাক্ষরের। আমার অতীত দীর্ঘ, পশ্চিমের দিনান্ত ছটায় দীর্ঘ ছায়া শালবন, তবু লাল কাঁকরে মাটিতে আস্বাদ ফুরায় নাকো সম্ভোগের আমত্ত ঘটায়, বার্ধক্য পেশিতে শুধু রৌপ্য কেশ বৃথাই রটায় মুখে মুখে পাতা ঝরা মাঘের খবর, স্নায়ুর ঘাঁটিতে অম্লান পিপাসা আজ হিরণময় সত্যের বাটিতে উন্মুক্ত নিঝরে মুখ অতন্দ্র জীবন ব্যাপে আনন্দিত সুধা, মানুষেরই ইতিহাসে মানুষের বাস্তব বসুধা। কালো ছায়া পায়ে পায়ে তবু ঘুরি মাটিতে কাঁকরে, নীলে নীলে সোনালি জলের স্রোতে স্রোতে
নশ্বরের অমর প্রত্যাশা দুই চোখে, শিশুর মতন নয়, ঘুড়ি নিয়ে কিংবা ফানুস, বিস্তৃত অতীত নিয়ে। অন্তিমের অমর পাথরে খোদাই আমার সেই ভবিষ্যৎ, মৃত্যুকে, যে হৃদয়ের মৃত্যুকে যে রোখে। তোমাকে তাই তো চাই, খুঁজি চলো পাহাড় মানুষ।